কেএফসির থেকে দ্বিগুণ স্বাদ অথচ কেএফসির থেকে অর্ধেক দাম। কি বিশ্বাস হচ্ছে না তো? তাহলে বলি শোনো। টালিগঞ্জের কুদঘাটের বন্ধন ব্যাংকের ঠিক সামনে খুলে গেল নতুন একটা ফুড জয়েন্ট, যার নাম সিএফসি। এখানে তোমরা ফ্রাইড চিকেন পেয়ে যাবে মাত্র 30 টাকা থেকে। হ্যাঁ, ঠিকই শুনেছ, 30 টাকা থেকে। পেয়ে যাবে বার্গার মাত্র 45 টাকা থেকে। এখানেই শেষ না, থাকছে প্রচুর রকমের শেকস আর থাকছে ফ্রাইড চিকেনের ওপরে দারুণ কিছু কম্বোস। খুবই অ্যাফোর্ডেবল একটা ফুড জয়েন্ট, যেখানকার প্রত্যেকটা খাবারের টেস্ট কিন্তু বেশ ভালো ছিল। সো যারা যারা ফ্রাইড চিকেন খেতে ভালোবাসো তারা কিন্তু মিস করো না।